আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। আজকে দেখাবো আমেরিকাতে আমরা কিভাবে কার ওয়াশ করি, আর আশা করি আপনাদের খুব ভালো লাগবে আজকের ভিডিওটি। আজকে আমাদের সাথে আছে রাফি, কারণ রাফির আজকে স্কুল অফ, এইজন্য রাফিকে নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছি। তো রাফি খুব আনন্দ পাচ্ছে যে আজকে কার ওয়াশ দেখবে। আর এখানে অনেক অনেক মানুষ কাজ করে, দেখতে পাচ্ছেন সবাই অনেক পরিশ্রম করে কারগুলো ওয়াশ করে থাকে, আর মোটামুটি অনেক সময় লাগে কার ওয়াশ করতে। এই যে আস্তে আস্তে কারগুলো আগাচ্ছে। তো যে আমার হাজব্যান্ড গাড়ি থেকে নামছে, তারপর তাদের নিজস্ব ড্রাইভার নিয়ে যাবে গাড়িটা একটু সামনের দিকে, তারপর কিন্তু গাড়িটা অটোমেটিকই চলতে থাকবে। আর এই যে এখানে একজন দেখতে পাচ্ছেন বোতলগুলো কুড়িয়ে সে একটা ঝাড়ে করে নিয়ে বসে আছে, এখানে দাঁড়িয়ে আছে যে শপিং কারে। সো এই শপিং কারে যে বোতলগুলো দেখতে পাচ্ছেন এগুলো টার্গেটে সেল করা যায়। এই বোতল বিক্রি করে কিন্তু অনেকে জীবিকা নির্বাহ করে আমেরিকাতে। এই বোতলগুলো বিক্রি করার জন্য মেশিন রয়েছে, সেখানে তারা দিয়ে দেয় এবং সেখান থেকে বোতলগুলো নিয়ে নেয় এবং নিচ থেকে তারা টাকাগুলি পেয়ে যায়। তো এই যে তাদের নিজস্ব ড্রাইভার যাচ্ছে এখন আমাদের গাড়িটা নিয়ে সামনে, তারপরে কার ওয়াশ করবে। মোটামুটি আজকে অনেক ভিড়, অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে গাড়ি ওয়াশ করার জন্য। আর এটা হচ্ছে সাদা রঙের গাড়ি, এটা নিশানের, আর আরেকটা রয়েছে সেটা হচ্ছে ব্ল্যাক। বাট এটা দিয়ে আমরা বেশিরভাগ ঘোরাফেরা করি, যেহেতু একটু উঁচু, আলিফ ট্রাফির জন্য মানে অনেক স্পেস ভালো হয় সেই জন্য। তো এই যে তারা প্রাথমিকভাবে কিছু কিছু ক্লিন করে তারপর সামনে নিয়ে যাবে। আর তাদের দেখতে পাচ্ছেন নিজস্ব ইউনিফর্ম রয়েছে ব্লু রঙের, যাতে তারা এখানে কাজ করে এগুলো বোঝা যায়। এই জিনিসটা খুব ভালো লাগে, এখানে সবারই ইউনিফর্ম থাকে, একটা নির্দিষ্ট ড্রেস থাকে যাতে বোঝা যায় যে এখানে তারা কাজ করে থাকে। আজকে ওদেরটাও খুব ভালো। এই যে ড্রাইভার বসে গিয়েছে, এখন সে গাড়িটা একটু সামনে নিয়ে যাবে, তারপর গাড়িটা কিন্তু অটোমেটিক চলতে থাকবে। তো এই যে গাড়িটা এখন সে সামনে নিয়ে গেল, দেখতে পাচ্ছেন এখানে এই যে আরও দুইজন দুই পাশ থেকে ওয়াশ করে দিচ্ছে। এখন এই ড্রাইভার সে নেমে গেল, এখন কিন্তু গাড়িটা আর কোনো ড্রাইভারের প্রয়োজন হবে না, এখন কিন্তু গাড়িটা একা একাই সামনে যাবে। তাদের টেকনোলজি এত সুন্দর আমেরিকার, মানে যা দেখি তাই খুব ভালো লাগে, মুগ্ধ আমি। আর বাংলাদেশে এখন কি অবস্থা আমি আসলে সঠিক জানি না, বলতে পারছি না, কারণ আমি বাংলাদেশে যাই না প্রায় 10-11 বছর হয়ে গিয়েছে। সো আমি অনেক কিছুই জানি না এখন কি অবস্থা। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে তারা মোটামুটি ক্লিন করে নিচ্ছে। আর সামনে এই যে এখানে সোপ দিচ্ছে আরেকটা গাড়িতে, আমাদেরটা তো দিবে এটা শেষ হলে। এই যে এখন সোপ নিয়েছে দেখতে পাচ্ছেন, এই সোপগুলো দিয়ে এখন পুরো গাড়িটা তারা ওয়াশ করে নিবে। এই যে দেখতে পাচ্ছেন দুইজন মানুষ দুই দিক থেকে করছে। তো এই যে পুরো গাড়িটাতে তারা সোপ দিয়ে দিচ্ছে, তারপর ওই দিক থেকে ওয়াটার দিয়ে ক্লিন করে নিবে। আর গাড়িটা কিন্তু একা একাই আগাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই যে নিচে হুইল রয়েছে, সো গাড়িটা একা একাই সামনে যাচ্ছে। আর এখান থেকে গাড়ি ক্লিন করলে একদম নতুনের মতো চকচকা হয়ে যায়, এই জন্য আমরা এখানে আসি কার ওয়াশ করতে। এই যে এখন দুই পাশ থেকেই সোপ পড়বে গাড়িতে, কয়েকবার ওয়াশ করে আপনারা দেখতে পাবেন যে ধাপে ধাপে কয়েকবার সোপ দিচ্ছে, আবার ওয়াটার দিচ্ছে, সোপ দিচ্ছে, আবার ওয়াটার দিচ্ছে। তারা যেরকম টাকা নেয় এরকম তারা কাজও খুব ভালো করে। তো কাজটা সুন্দর হলে তাহলে কিন্তু টাকা বেশি নিলেও একটু সমস্যা লাগে না। এই যে এখন সোপ দিচ্ছে পুরো গাড়িটা জুড়ে, আর দুই পাশ থেকে দুইজন আবার ক্লিন করছে, এই যে দেখতে পাচ্ছেন। সো কয়েকবার সোপ দিলে সাদা গাড়িটা কিন্তু একদম নতুনের মতো চকচকা হয়ে যায়। আর এই গাড়িটা আমাদের নতুনই কেনা, এটা বেশি দিন হয়নি আমরা কিনেছি। আর ব্ল্যাকটা আরও আগে কিনেছিলাম। তো এই যে এখন সোপ দিয়ে দিচ্ছে সুন্দর করে, আর তারা খুব সুন্দর করে এটা ক্লিন করে নিচ্ছে। তারা অনেক পরিশ্রম করে, একটা গাড়ি ওয়াশের পিছনে অনেক পরিশ্রম, অনেক কষ্ট রয়েছে। সো তাদের স্যালারিটা ওই রকমই হবে, যেহেতু অনেক বেশি পরিশ্রম। তো এই যে গাড়িটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আর তাদের সোপ দেওয়া কিন্তু শেষ।
এখন আবার ওয়াটার চলে আসবে, ওয়াটার দিয়ে খুব সুন্দর করে ওয়াশ করে নেবে। ওই যে দেখেন তারা আবার এই যে গ্লাসগুলো ক্লিন করে দিচ্ছে। তারা খুব ভালোভাবে ক্লিন করে সব কিছু। হুইলগুলো, চাকাগুলো দেখতে পাচ্ছেন সোপ দিয়ে খুব সুন্দর করে ক্লিন করেছে, পিছনে সব জায়গায়। এখন গ্লাসগুলো তো ক্লিন করে দিচ্ছে, কারণ গ্লাসে ময়লা থাকলে না ওটা সহজে উঠতে চায় না, যার কারণে তারা এই ব্রাশটা দিয়ে সুন্দর করে ব্রাশ করে দিয়েছে। এই যে এখন উপর থেকে দেখতে পাচ্ছেন একদম পানিগুলো পড়ছে। সো এখন উপর থেকে পানিগুলো দিয়ে একদম গাড়িটা ক্লিন হয়ে যাবে। আবার একটু সামনে দুই দিক থেকেই হচ্ছে। এই যে দেখেন উনি পিছনেও সুন্দর করে ক্লিন করে দিচ্ছে। তো এই যে এখন পানি পড়ছে 3 দিক থেকে, আর গাড়িটা একদম স্লো মোশন একটু একটু করে আগাচ্ছে, কোনো ড্রাইভার ছাড়াই। আর এই যে দুই পাশে আবার রয়েছে চাকাগুলি ক্লিন করার জন্য, ঘুরছে দেখতে পাচ্ছেন। সো এইভাবে করে হবে। আর এই যে এখন সোপ দিচ্ছে, রেনবো কালারের সোপ দেখতে পাচ্ছেন, বিভিন্ন রঙের। আর রাফি তো রেনবো খুব পছন্দ করে। তো আমরাও দেখছি, এই যে আমার হাজব্যান্ড, আমি, রাফি, আমরা 3 জন মিলে দেখছি এই যে রেনবো কালারের সোপ দিচ্ছে এখন। এই রেনবো সোপটা দিয়ে আরও বেশি ক্লিন হবে। এই যে রাফি চলে এসেছে, রাফি রেনবো কালার দেখে খুবই খুশি। তো এই যে রেনবো কালার দিয়ে ওয়াশ হচ্ছে, আর উপর থেকে পানি পড়ছে দেখতে পাচ্ছেন। এই উপর থেকে পানি পড়ে এটা ক্লিন হচ্ছে, আর গাড়িটি একটু একটু করে আগাচ্ছে আর পুরোপুরি ক্লিন হয়ে যাচ্ছে। এখানে ভিতরে অনেক কিছু রয়েছে গাড়ির, দেখতে পাচ্ছেন সরঞ্জাম সব কিছু রয়েছে এখানে, এক্সট্রা যা যা প্রয়োজন। এই যে এখন উপর থেকে আবার পানি পড়ছে, এই দিক দিয়ে এখন আরেকবার ওয়াশ করা হবে। তো দেখলেন তো কয়েকবার সাবান এবং পানি দিয়ে কত সুন্দর করে তারা ওয়াশ করে থাকে। আর এখানে গাড়ি ওয়াশ করতে খুবই ভালো লাগে আমাদের। আর এখানে কার ওয়াশ খুবই ভালো, তারা খুব নিট অ্যান্ড ক্লিন করে থাকে, খুবই সুন্দর। তো এই যে গাড়িটা এখন একটু একটু করে আগাচ্ছে, তারপর এখন আবার দুই দিক থেকে দুইজন আসবে, এসে গাড়িটা ক্লিন করবে সুন্দর করে। আস্তে আস্তে গাড়িটা আগায় যাতে খুব ভালো করে ওয়াশ করা যায়। এই যে দুই দিক থেকেই উপর থেকে পানি পড়ছে। তো আমাদের গাড়িটা একদম আজকে নতুন হয়ে গেল। আর হোয়াইট কালারের গাড়ি খুবই পছন্দ। আমার হাজব্যান্ড প্রায় 2 মাস অপেক্ষা করে এই গাড়িটা কিনেছে, কারণ টাকা পেড করার পরও গাড়ি পাওয়া যায় না। গাড়ির এত ক্রাইসিস ছিল তখন, এখনও মনে হয় ক্রাইসিস, টাকা হলেও এখন অনেক কিছু পাওয়া যায় না। তো আমি এখান থেকে আবার আমাদের জন্য আইসক্রিম, রাফির জন্য কিছু চিপস এগুলো কিনে নিচ্ছি, যাতে যাওয়ার সময় খেতে পারি। এখানে সব খাবারের সব কিছুই পেয়ে যাবেন দোকানটার ভিতরে। কার ওয়াশের ভিতরেই এই যে দেখতে পাচ্ছেন আইসক্রিম রয়েছে, সব কিছু রয়েছে। তো আমি এগুলো নিয়ে আমার হাজব্যান্ডকে দিচ্ছি, আমার হাজব্যান্ড পেইড করবে, আর আমি এই ফাঁকে দেখাচ্ছি আপনাদের ফাইনাল ক্লিনিং। এই যে তারা দুই পাশ থেকে দুজন কিন্তু রুমাল দিয়ে খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন তারা দুই পাশে দুইজন সুন্দর করে টাওয়াল দিয়ে একদম ক্লিন করে দিচ্ছে। আমাদের গাড়িটা একদম নতুন মনে হচ্ছে এখনই শোরুম থেকে নিয়ে আসলাম, এইরকম খুবই সুন্দর লাগছে। তো এখানে কার ওয়াশ করাতে আসলে খুবই ভালো লাগে, গাড়িটা একদম সুন্দর নতুনের মতো হয়ে যায়। তো এই যে আমার হাজব্যান্ড এখানে পে করছে আমাদের আইসক্রিম এগুলো নেওয়ার জন্য। যে আমি স্ট্রবেরি আইসক্রিম নিয়েছি। তো এই তো আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা যাব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ফেসবুকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।